ওরে বাবারে, কেউ আমাকে বাঁচারি, আমার জিভটা আটকে আছে রে। আরে চিন্টি, কি হয়েছে? এই দেখ, আমার জিভ আটকে আছে, আমাকে তাড়াতাড়ি বাঁচা। ওরে বাপরে, তাড়াতাড়ি করি, চলো চলো তোকে টানি। আরে এ কি, আমার জিভ তো রয়ে গেল, তুই আমার জিভ আটকে গেল রে, তুই আমাকে কি করলি? ওরে আমি ইচ্ছে করে করিনি, এই নে টাকাটা নে, চিৎকার করিস না, আমি পালাই, ডাক্তারের কাছে যা। এই তো ওকে বোকা বানিয়ে টাকা পেয়েছি, এটা তো নকল জিভ। চলো চলো তাড়াতাড়ি এই জিভটা উঠিয়ে নে, এখন এই টাকা নিয়ে দোকানে যাব। এই চিন্টু, কি হয়েছে? আমাকে মজা দে। ঠিক আছে বল, কি দিব? যত রকমের মজা আছে সব দিয়ে দে। আচ্ছা ঠিক আছে, যত রকমের মজা আছে সব দিলাম, নিয়ে যা, এই নে টাকা। ঠিক আছে, আরে টাকাটা তো আমারই মনে হচ্ছে, ও আমাকে বোকা বানালো নাকি? তোমরা কি করছো? লাইক করো।